এই হলো প্রফিটপুর। গত কয়েকদিনে এখানে এত পরিবর্তন হয়েছে যে এই শহরের নাম সামান্যপুর থেকে প্রফিটপুর হয়ে গেছে। মাটির সঙ্গে যাদের সম্পর্ক তারা মাটির দু ফুট ওপরে উঠে গেছে, আর দু ফুটে যারা ছিল তারা আরো দু ফুট ওপরে। সিঙ্গেল ডোর হয়ে গেছে ডাবল ডোর, আর সাইকেল হয়ে গেছে মোটর সাইকেল। খোলা মাঠ বড় বড় বাড়িতে বদলে গেছে, আর ফার্স্ট ফ্লোরের প্রমোশন হয়ে গেছে। কয়েক মাসের মধ্যে গোটা শহরটাই আপগ্রেড হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, এই শহরটা ব্ল্যাক এন্ড হোয়াইট থেকে কালারফুল হলো কি করে? আসলে একটি তরুণ ছেলে একটু অন্যভাবে ভেবেছিল আর নিয়ে এসেছিল মহিন্দ্রা সুপ্রো মিনিট্রাক। তারপর আর কি, শুরু হয়ে গেল টাকার বৃষ্টি। দেখতে দেখতে ঘরে ঘরে শুধু মহিন্দ্রা সুপ্রো মিনিট্রাকের ডঙ্কা বাজতে লাগলো, আর হতে লাগলো লক্ষ্মী মায়ের বাস। সেই থেকে আজ পর্যন্ত প্রফিটপুরে শুধু প্রফিট ট্রাকের রমরম। আরে বাবা, যখন একটা মিনি ট্রাক থেকে এত ফায়দা হয় তখন তাকে প্রফিট ট্রাকই তো বলবো না? আর মহিন্দ্রা সুপ্রো মিনি ট্রাক সত্যি সত্যি প্রফিট ট্রাক। যেমন স্টাইলের কথাই ধরুন, এটা এক নম্বর। এই দেখুন মহিন্দ্রার প্রতীকের জবরদস্ত ফ্রন্ট গ্রিল, স্টাইলিশ হেডল্যাম্প যা ভরপুর আলো, ফ্রন্ট নোজ ডিজাইন যা ড্রাইভারকে সুরক্ষিত রাখার পাশাপাশি তার ঠাট বাটও বাড়ায়, 850 কেজি পেলো, 38 স্কোয়ার ফুটের কার্গো বক্স, মজবুত শিট মেটাল, আর পেছনে লাগানো 7টি লিফট স্প্রিং, মানে বেশি লোড তোলার ক্ষমতা, যার দরুন রোজগার হয় বেশি। চলুন না ড্রাইভে গিয়ে নিজের চোখেই দেখা যাক। পারফরমেন্সেও এটি এক নম্বর। 26 HP পাওয়ারের জোরদার DI ইঞ্জিন আর 55 NM এর টর্ক, এর সুবাদে এটি যেখানে চায় সেখানেই যায়। এতে আছে অত্যাধুনিক ফিউল স্মার্ট টেকনোলজি, যার পাওয়ার মোডে আপনি আরো বেশি ভার বহন করে বেশি উপার্জন করতে পারেন, আর ইকো মোডে হয় ইন্ধনের সাশ্রয়। বাদ বাকিদের মতো সুপ্রো মিনি ট্রাক রোজ রোজ পেট্রোল পাম্পে হাজির হয় না। 23.17 কিলোমিটার প্রতি লিটারের মাইলেজের দৌলতে কম ইন্ধনেই কাজ হয়, আর 4 বছরে প্রায় 16 লাখ টাকার সাশ্রয়। সেই জন্যই তো একে বলে প্রফিট ট্রাক। এত কিছু যখন আছে তখন মহিন্দ্রা সুপ্রো মিনি ট্রাকের প্রফিটও তো বেশি হবে, তাই না? আর প্রফিট বেশি হলে লাইফস্টাইলও বদলাবে। কি এখন বিশ্বাস হলো তো? মহিন্দ্রা সুপ্রো মিনি ট্রাক সত্যি বেশি মাইলেজ আর ক্ষমতাশালী প্রফিট ট্রাক? এবারে আপনিও নিয়ে আসুন প্রফিট ট্রাক, মহিন্দ্রা সুপ্রো মিনি ট্রাক।